আজকে আমি তোমাদের সামনে আবার একটা রিভিউ নিয়ে এসেছি। তো গাইস আমার রিভিউ করবো পাস। তো গাইস আজকে আমি রিভিউ করবো জয়স্টিক। তো গাইস চলুন দেরি না করে আমরা ইন্টার ফিরে আসি। তো গাইস এটা হচ্ছে জয়স্টিক। এটা দ্বারা আপনারা অনেক বিভিন্ন আপডেট গেম খেলতে পারবেন। এটা দ্বারা আপনারা সর্বপ্রথম কম্পিউটারে কানেকশন লাগিয়ে বিভিন্ন প্রকার গেম যেমন ফুটবল, ক্রিকেট এসবও খেলতে পারবেন। এছাড়াও বর্তমানে আপডেট সেটগুলোর মধ্যে ওটিজির মাধ্যমে এটার সাথে কানেকশন করে গেম খেলতে পারবেন। এছাড়াও এলইডি টিভির সাথে আপনারা কানেকশন করে গেম খেলতে পারবেন। ইউটিউবও চালাতে পারবেন। তো গাইস এটা দ্বারা আপনারা অনলাইনেও গেম খেলতে পারবেন। তো গাইস আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আমার চ্যানেলটি যদি আপনারা নতুন দেখে থাকুন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে ঘন্টাটি বাজিয়ে রাখবেন সর্বপ্রথম আপডেট ভিডিও পেতে। তো গাইস আমার ভিডিওটির মূল অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। সকলকে ধন্যবাদ।